সো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা কিসের ভিডিও তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। রিং লাইটের আনবক্সিং ভিডিও চলে এসছে, আর তার সাথে একটা বার্থডে ব্লগও আমরা শেয়ার করে দিয়েছি, কারণ আনবক্সিং ভিডিওটা অনেক ছোট হচ্ছিল, তাই বার্থডে ব্লগটাও আমরা শেয়ার করে দিয়েছি ওটার সাথে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই যে আমাদের রিং লাইট, আমাদের দাদা আনবক্সিং করছে রিং লাইটটা, তোমাদের সেটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ আমাদের রিং লাইট পুরো ফিনিশিং কমপ্লিট হয়ে গেছে। এই যে দাদা লাইট কমাচ্ছে বাড়াচ্ছে, 3 রকম কালার করা যায় সেটা দাদা দেখাচ্ছে। এটা 1 রকম কালার, এটা 2 রকম কালার, আর এটা ফাইনাল 3 রকম কালার। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা রিং লাইটের ফাইনাল লুক, তোমাদের জুম করে দেখাচ্ছি। তো তোমরা অবশ্যই জানিও কমেন্ট বক্সে। এই যে দাদা এখানে ফোনের স্ট্যান্ডটা লাগিয়ে দেখাচ্ছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ দাদা এখানে ক্যামেরাটা অনও করে দিয়েছে। তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে বলো কেমন লাগছে রিং লাইটটা, আর এই যে ক্যামেরার মধ্যে ফোকাস করে দেখাচ্ছি কেমন লাগছে আমাদেরকে। তো এই দেখো আমাদের সাজানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। দাদা বসে পড়েছে কেক কাটতে, আর কেকও রেডি। তো দাদা এখানে কেক কাটতে বসে পড়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখা যাক। তো আজকের ভিডিওটা এত পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর প্লিজ সাবস্ক্রাইবটা করে বেল আইকনটা অন করে দেবে, যাতে আমাদের ভিডিও তোমরা তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আজকের মতো ভিডিওটা এতটাই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা টাটা।